তুমি হিরো নও, ভিলেন হয়ে এসো। তুমি সুপুরুষদের তৃপ্তিতে তৃপ্ত কোনো নায়ক নও, বরং হৃদয় বিধ্বংসী এক নির্মম খলনায়ক হয়ে আবির্ভূত হও, যার পদাচারণায় প্রেম নয়, অন্ধ আবেশের বিস্ফোরণ ঘটে। তুমি ঐশ্বরিক তৃপ্তিময়তা নও, হয়ে ওঠো রাত্রির অতল তমাশায় জ্বলে ওঠা এক জোনাকি, যার আলোয় দিশা নয় বিভ্রান্তি জন্মায়। তুমি ইমানের নিষ্কুলস পথ নাও, তুমি সেই পাপের নির্লজ্জ প্রলোভন হয়ে এসো, যার টানে সমস্ত আত্মসংযম জর্জরিত হয়ে পড়ে। তুমি পরিপূর্ণতার প্রতিশ্রুতি নাও, তুমি হও অপূর্ণতার এক দৃঢ় স্তম্ভ, যে অবলম্বনে আমি ধসে পড়ি, তবু ছাড়তে পারি না। তুমি প্রফুল্ল হাসি সুর নাও, তুমি হও অন্তদাহের এক নিঃশব্দ কান্না, যার কণ্ঠে ধরা দেয় না, কেবল চোখের কোণায় জমে থাকে। তুমি মুক্ত আকাশের পাখা মেলতে থাকা কল্পনার মেঘ নও, বরং তুমি হও বুকের খাঁচায় আটকে থাকা এক চাপা হাহাকার, যা নিঃশ্বাসে রক্তিম ভার সৃষ্টি করে। তুমি শান্ত নদীর প্রবাহ নাও, তুমি হও উন্মত্ত অপ্রতিরোধ্য উচ্ছৃঙ্খল প্লাবন, যার ঘূর্ণিতে সমস্ত চিন্তা যুক্তিবোধ ভেসে যায়। তুমি শিলাসম দৃঢ় পর্বত নও, হয়ে ওঠো নড়বড়ে বালুকাময় স্বপ্নের স্তব, যার বিপর্যয়ে আমার প্রতিটি আকাঙ্ক্ষা পিষে যায়। তুমি জনতার প্রিয় পুরুষ হও, তবু তোমার অন্তরে ক্ষুদ্র কক্ষটি শুধু আমার করে রেখো। তোমার হাতে থাক শতকাল সময়ের মুঠো, তবুও আমার জন্য তুলে রেখো কেবল অজুহাতের বোঝা। আমার জন্য রাজপ্রাসাদ ঐশ্বর্য কিংবা স্বর্গীয় জৌলুস নয়, ওই ওঠো সেই ধূলি মলিন চাটায়ের নীরব সঙ্গে, যেখানে বসে থাকা মানে অনন্ত অনুভব। তুমি হও না গর্বের প্রতীক, বরং আমার লজ্জার কলঙ্কের অন্ত জ্বালার এক স্থায়ী ছাপ, যা ধুয়ে মুছে ফেলার নয়, বরং সময়ের সাথে গা লেগে আরো গাঢ় হয়ে ওঠে। তুমি নায়ক নও, তুমি হও সেই ভয়ানক ভিলেন, যার নির্মম প্রেম আমাকে সারা জীবন বন্দি রাখে। তুমি বিশ্বজনীন নও, তুমি হও কেবল আমার, শুধু আমার, একান্তভাবে নিষ্ঠুরভাবে চিরকাল আমার, আমার এবং অতঃপর শুধুই আমার।